দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হেউল ভাইয়ের গাড়লের খামারে। আজকে আপনাদেরকে কিছু কম দামের গাড়ল দেখাবো। চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জি ভাই। ভাইজান, আজকে আমরা কিছু কম দামের গাড়ল দেখতে চাই। জি, এগুলো কি তার ভিতরে? হ্যাঁ, তার ভিতরে এগুলো। আচ্ছা, তো এই গাড়লগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে আমার কিছু নতুন দর্শক তৈরি হয়েছে, তাদেরকে আপনার সাথে পরিচয় করে দিতে চাই। জি ইনশাআল্লাহ। আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দেন। আমি মোহাম্মদ হেবুল ইসলাম, ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, শহীদের আটকবর আমার বাসা। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। জি। দর্শক বন্ধুরা, এই কোয়ালিটির গাড়লগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আসুন লেজগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন এগুলো কি লেজ, কি সাইজের লেজ, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। দেখুন লেজগুলো দেখুন, ম্যাক্সিমাম সব হাঁটুর বরাবর এবং হাঁটু থেকে একটু উঁচুতে আছে। দেখুন এটা হাঁটুর নিচে আছে, হাঁটুর বরাবর আছে, এটা হাঁটুর বরাবর, এবং এটা দেখুন অনেক বড় একটি লেজ। তো এই কোয়ালিটির গাড়লগুলো সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে জানাবো। ভাইজান, এগুলো কি জাতের গাড়ল দেখাচ্ছেন? এইখানে আপনার হচ্ছে হাই ক্রস দেখাচ্ছি এবং ক্রসের দেখাচ্ছি। হাই ক্রস এবং ক্রস, এবং দ্বিতীয় প্রেগনেন্ট এবং প্রথম প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমে এটা জানছি, এটা কি জাতের? এটা আপনার হচ্ছে হাই ক্রস প্রথম প্রেগনেন্ট। হাই ক্রসের প্রথম প্রেগনেন্ট। জি। ওর বয়স কত? এটা আপনার হচ্ছে এই 10 মাস 10.5 মাস চলতেছে। 10 থেকে 10.5 মাস। কত মাস পরে আমি আর বাচ্চা পাবো? এটা আপনার 1 থেকে 1.5 মাস বয়সের প্রেগনেন্ট হয়েছে। ও, তার মানে এখন আমি 5 মাস, এখন 5 মাস পরে যে আপনি বাচ্চা পাবেন। আচ্ছা। জি। বডি ওজন কেমন? 20 থেকে 25 কেজি। কেমন দামে ওগুলো বেচা কেনা করছেন? এগুলো আপনার তো আগে যেমন ওই যে 10,000 টাকা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন তো আপনার হচ্ছে বাজার অনেক সব কিছুরই দাম বেড়েছে। তো আমরা বাড়াইলে একটু ক্ষতিটা কি? আপনার অনেক দর্শকের হয়তো মনে কষ্ট পায় যে এগুলো ভাইয়ের আগে দাম কম ছিল এখন দাম বেশি বলে। আসলে বিষয়টা তো ওইটা না। দেখেন সব কিছুরই দাম বেড়েছে, তা আমরা 500 টাকা দাম বাড়ালে আপনার দর্শকের রাগ হলে তো হবে না। যেহেতু আমাদেরও তো পেট আছে, রাখাল পাকাল আছে, সবাই তো করি কমে খেতে হয়। তো ওইটা আসলে 10,500 টাকা বলতেছিলাম আর কি। 500 টাকা বাড়াই দিচ্ছেন জি, নাকি? 500 টাকা বাড়াই দিলাম। তারপর বেশি খুশি নিলে মনে পড়তে হবে, একটু কমাই নিব। আচ্ছা, হ্যাঁ, সব জিনিসের দামই বেশি। কিছুদিন আগে পেঁয়াজি ছিল 3,3500 টাকা মন, এখন 4,000 টাকা করে জি মন। জি জি। দাম তো প্রতিদিন বাড়তেই আছে। জি জি জি। আচ্ছা, তাহলে এটা কি? এটা আপনার হচ্ছে ক্রসের। ক্রস। জি, এটা ক্রসের। আচ্ছা, এইটা ক্রস বলছেন? এটা আচ্ছা, ক্রসের। ক্রসের। দেখুন দর্শক বন্ধুরা, লেজটা কোথায় এসে ক্রস হয়েছে, ওর নাম হাঁটু থেকে উপরে উঠছে, তার মানে হাঁটু বরাবরই আছে। জি। আচ্ছা, বডিটা দেখুন, বডিটা দেখুন। ক্রসের মাথার সাইজটা কেমন হয় দেখুন, কানগুলো খুব একটা বড় না। আচ্ছা ভাইজান, এটার বডি ওজন কেমন হবে? ওই 25-28 কেজি। 25 থেকে 28 কেজি। জি জি জি। প্রেগনেন্ট? হ্যাঁ, প্রেগনেন্ট। উলান তো অনেক বড় হয়ে গেছে। জি। আচ্ছা ভাইজান, এগুলো কেমন দামে সেল করতে চান? 11-12 হাজার টাকার মধ্যে। 11 আছে, আর একটু কমাই দেন। আচ্ছা, ইনশাআল্লাহ দিব, সমস্যা নেই। আমরা দর্শক আসুক। পাশেরটা? একই, এই দুইটা একই কোয়ালিটি। জি, একই কোয়ালিটি। জি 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 জি। আচ্ছা, আর একটু কমাই নেবেন? আচ্ছা, ইনশাআল্লাহ নিব। আর এগুলো কি দেখেন? এই যে এগুলো হচ্ছে দ্বিতীয় প্রেগনেন্ট হাই ক্রসের। দ্বিতীয় প্রেগনেন্ট হাই ক্রস। আচ্ছা, একটা নিয়ে আসেন দেখি, আমার বন্ধুদেরকে দেখাই। শিং আছে তো? জি, এটা বিহারি শিং নাকি? না, এটা সিং হইছে। তো আমার অনেক বন্ধুরা আছে শিং থাকলে বিহারি বলে। ওটা বলে যার যেরকম পছন্দ। আচ্ছা, বডিটা দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর করে বডিটা দেখুন, লেজটা দেখুন, লেজটা দেখুন। আসুন আসুন, প্রেগনেন্ট কিনা একটু দেখে আসে, চেক করে। হ্যাঁ, তাই তো, প্রেগনেন্ট তো। তো অনেক অনেক বড় হয়ে গেছে এটা। প্রায় 4 মাসের না ভাই? জি, ওরকমই। অল্প দিনে বাচ্চা পাওয়া যাবে। জি জি জি। আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট বলছেন এটা? দ্বিতীয় প্রেগনেন্ট হাই ক্রসের। জি। এগুলো ওজন কেমন হবে? এগুলো 30 থেকে 35, কয়েকটা যেটা আপনার হচ্ছে একটু বেশি গাভিন হয়ে যাবে সেটা 40 কেজিও হবে। আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করতে চাচ্ছেন? এটা 14,500 টাকা, এটা আর বাড়াইলাম না। 14,500? জি জি জি। আচ্ছা, ফ্রেশ সাদা। জি। আচ্ছা,
ঠিক আছে। এর সাথে কেমন একটা পাঠা নিলে ভালো হয় ভাই? এর সাথে আপনার যার যেরকম খুশি, যদি মনে করে হ্যাঁ। আপনার হচ্ছে এরকম একটা পাঠা নিব, এরকমও নিতে পারে। হ্যাঁ, এরকমও নিতে পারে। বাহ, পাঠাটা তো অনেক বড়। জি। আসুন দর্শক বন্ধুরা, লেজের সাইজটা দেখে নিন। জি। এই যে লেজ। আচ্ছা, বডিটা দেখুন, বডি। আসুন মাথাটা দেখাই। জি। এই যে মাথাটা কালো। জি। বয়স কত? বয়স আপনার হচ্ছে এই যে 2 দাঁত হয়েছে কেবল, এই দেখেন। জি। 2 দাঁত। হ্যাঁ। আচ্ছা। ওজন কেমন হবে? ওজন 40-45 কেজি। 40 থেকে 45 কেজি। জি। এইগুলো কেমন দামে বেচাকেনা করতে চান? এগুলো যদি কোনো ব্যক্তি সিঙ্গেল নেন 35 থেকে 40,000 টাকা। হ্যাঁ। আর যদি মা গরলের সাথে নেন তখন সেটার ক্ষেত্রে 19-20 করা যাবে। 19-20 করা যাবে। জি। সিঙ্গেল নিলে দাম একটু বেশি। জি জি জি। আর মায়ের সাথে নিলে দাম একটু কম। অনেক কমে যায়। তাও আনুমানিক একটু বলেন আমার বন্ধুরা একটু। মায়ের সাথে হয়তো 10টা 20টা কেউ যদি মায়ের সাথে নেয়, ওই 30-এর মধ্যে। 30-এর মধ্যে। জি। আমরা আর একটু কম দামে নিলে ভালো হয় না? যেহেতু এগুলো সব প্রেগনেন্ট, আমার তো এখন ওকে নিয়ে লাভ হচ্ছে না। তাহলে আমি যদি একটু অল্প বয়সের নিতে চাই। এই যে এই সাইজের এটা? হ্যাঁ। ও আচ্ছা, এটার বয়স কত? এটা আপনার 9-10 মাস। 9-10 মাস। জি। এ আর কত মাস পরে হিট দেবে? এটা 2 মাস 2.5 মাস পরে হিটে চলে যাবে। 2 থেকে 2.5 মাস পরে হিট দেবে। জি। আচ্ছা, তাহলে এটাই ভালো আমার দর্শকদের জন্য। আচ্ছা, এটাই যেহেতু ওরা 2 মাস 3 মাস পরে হিট নিতে চাইবে, তখনই উপযুক্ত হয়ে যাবে। জি। আচ্ছা, লেজটা দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন। ওজন কেমন হতে পারে ভাই? এটা আপনার 28-30 কেজি। 28 থেকে 30 কেজি। জি। 28 থেকে 30 কেজি। বলেন কেমন দাম নিতে চাচ্ছেন এই পাটা? এটা 25,000 টাকা। 25,000 টাকা। জি। 25,000 টাকা। আচ্ছা, 20 পিস মা যদি এইরকম নেয়, এটা আর একটু কমাই দেন। আচ্ছা ঠিক আছে, যদি 20 পিস নেয় তাহলে একই দাম এটা। তাই? হ্যাঁ, একই দাম। আচ্ছা আচ্ছা, যাক। 20 পিস যদি মা গাড়ল নেন, ক্রস অথবা হাই ক্রস, যে কোয়ালিটি নেবেন, এই কোয়ালিটির একটি পাঠা আপনাকে দেবে ওই মায়ের দামে সেম। জি। এটা আজকে আমার পক্ষ থেকে অফার। জি। আচ্ছা আচ্ছা, এই পাঠাটা যদি বিক্রি হয়ে যায়, সবাই পাবে না, একজনই পাবে। এটা তো একজনই পাবে। অন্য একজন বন্ধু যখন নিতে চাইবে তখন ঠিক এই কোয়ালিটি, এটা স্ক্রিনশট দিয়ে রাখবে, এর সাথে মিলাই নেবে, কোনো সমস্যা আচ্ছা নেই। স্ক্রিনশট দিয়ে রাখেন বন্ধুরা। লেজ, শিং, সব বডি সব কিছু স্ক্রিনশট দিয়ে রাখেন। যদি এটা না থাকে তাহলে ঠিক এই কোয়ালিটির একটি পাঠা আপনাদেরকে দেবে। জি, ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর। আমরা একে একে ছেড়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। দেখেন কত ভদ্র হয়ে গিয়েছে। আপনারা একটু ভালো করে দেখেন কি কোয়ালিটির গাড়ল আপনাদেরকে দেখালাম। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রইল ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।